জাবানি ঠাকুমার। কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে সুদ। কি এমন পাঁচুক দেখিয়ে দুটো। ছেলেদের হাতে বাড়ে মেয়েদের। ভিডিওটা শুধু মজার জন্য কেউ গায়ে পেতে নেবেন না। হ্যালো কচিকাচা বন্ধুগণ, সব ভালো তো? আজকে তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমাদের কোন প্রাণীগুলোকে নিয়ে আজকে রোস্ট করতে চলেছি। তাহলে চলো ঝটফট কিন্তু দেরি না করে কানে হেডফোনটা ভরে নাও। তাহলে চলো বালের কথা খালে ফেলে আজকের ভিডিওর টপিক শুরু করা যাক। লেটস স্টার্ট। কালি কালি আঁখে পদ ঘষছো কেন? গোরে গোরে কা ছোট বড় পদ দুলিয়ে হবে কি বড় বাল। খুব তৃষ্ণা বলো মামনি। তৃষ্ণা কোথায় তোমার? মামনি তৃষ্ণা পেয়েছে গো, কেউ একটু মুদ খাইয়ে দাও কুত্তার। তুমি আমার বালের মতো সুন্দরী, লড়লে মেরা বাট ভসরিকে। কি আর করবা বলো মামুনি, যৌবন জ্বালা তো সামলানো যায় না। বেশ আমি থামো, ব্যবস্থা করে দিচ্ছি, 1 মিনিট। হ্যালো, হ্যাঁ জনিদা। দিদির খুব যৌবন জ্বালা উঠেছে, একটু আসতে পারলে তো ভালো হতো। আমি আসছি। ঠিক আছে ঠিক আছে। ছোট বড় না দেখিয়ে দাও আমাদের ক্ষমা। ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, সত্যি করে বলতো তুই করলি কিভাবে এতখানি? মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি। বেশি উপরে উঠতে দিস না কিন্তু বুনু, না হলে 9 মাসের মাল 6 মাসে বেরিয়ে যাবে। কবি বলেছেন আজকাল মনের চেয়ে ধনের কি ধন? মনের চেয়ে ধনের আর তোর বুঝি এইখানে ধন আছে? মানে ধনের দাম বেশি। আর থাম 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 থাম, তুই আগে বলতো তুই বেডা না বেডি? বাপ মায়ে পয়দা করে করেছে বড় ভুল। এই তোর প্যান্ট কই বে? পরে রিলস করিস, আগে বল তোর প্যান্ট কই? এই নে 500 টাকা, একটা গিয়ে প্যান্ট কিনে পরে আই যা। কানে কানে জোনাক পোকারা কি কয় মামুনি, একটু শুনি। আজ বলবে হঠাৎ কেউ এসে তোমাকে পাঠাতে হবে স্কুলে। শোনো এইসব পরে করো, ওই স্কুলে গিয়ে একটু পড়াশোনা করো, লাইফে উন্নতি করতে পারবা। কি বললাম? লাইফে উন্নতি করতে পারবা। খেলা করার হয়নি বয়স তোমার ওই যৌবনে। তুমি মিষ্টি, আমি দই, এত সুন্দর কথা বললাম, আমার কই। এই নে তোর আমি কেমন পাখি বুকেতে কষ্ট রাখি। হ্যাঁ তোর পাখির এতটাই কষ্ট, তোর পাখির এতটাই কষ্ট যে বুক ফেটে পাখি বেরিয়ে আসতে চাইছে। আহারে, মুখেতে দেখাই হাসি। কোনো মুখের হাসি না, বুকের কষ্ট দেখাতে চাইছিস কোনটা? চোরি চোরি দিল তেরা চুরায়ে। আর এই ঢ্যামনাদের নিয়ে 2 লাইন কবিতা না লিখলে হয়? কবি ব্যাম্বু ভাই বলছি, কেউ বা জামা খাবলে ধরে, কেউ বা টানে শাড়ি, তাই জন্য লেগেছে দেশে এত মহামারী। এই দুনিয়া ঘরে বল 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 বল। ও কাকা, ওই কঞ্চির মতো সোয়েল নিয়ে ওই হাতির একটা বাচ্চাকে এইভাবে ঘুরিও না, নাহলে মট করে ভেঙে যাবে। বালিতে তোমার নাম লিখে দেব। ওরে সালা, লিখেও তো দিয়েছে বালিতে নাম। ধুয়ে যাবে গার মেরেছে, ধুয়েও তো গেল।
সব রেডি তো? আমাদের কিন্তু গাড়ি থেকে হিরো এক্ষুনি নামছে। 1 2 3। এ কেমন সেটা ভাঙা নায়ক, শুধু টুপি আর চোখের চশমাটাই তো দেখা যাচ্ছে। ওইসব চুরি করে কি হবে বুনু? ছোটবেলায় তুমি যদি একটু হরলিক্স বা কমপ্ল্যান্টে চুরি করে যদি খেতে না, তাহলে এইগুলো চুরির কথা ভাবতে হতো না। লোকে ঠিকই বলে এই পৃথিবীতে কেউ কারো নয়। কিছুটা মায়া আর সবটুকুই অভিনয়। খুব কষ্ট, খুব কষ্ট। এই ঢ্যামনা তো কি ছিটতে তুই বা কি মাংটাও মারতে অন্যর কাছে তুই যাস? আর ভাইয়ের মুখটা দেখো, ভাইয়ের মুখটা দেখে যেন খুব কষ্ট। বুঝলে প্রিয়, আমি তো আমার প্রথম ভালোবাসা নাই বা হতে পারলাম। আমি তোমার শেষ ভালোবাসাটাই হতে চাই। লন্ড লেলে মেরা ভস্রিকে, ভালোবাসাটাই হতে চাই। ভালোবাসা তো না বাল, শুধু পদ মারা তাল। বুঝলে প্রিয়, আমি তো আমার প্রথম ভালোবাসা নাই বা হতে পারলাম। আমার বাল ছিঁড়ে গেল তাই ঝট বাল। বোন, স্কুলে ড্রেস পরে রিলস করার জন্য স্কুল কমিউনিটি তোমাকে ওই ড্রেসটা দেয়নি। মানে তুমি যদি ভাবো যে স্কুল ড্রেস পরে আমি পদ দুলিয়ে ভিউজ কামাবো, তাহলে সেটা খুব খারাপ। তুমি এক কাজ করো, পড়াশোনা করো, অনেক উন্নতি হবে জীবন। আজকের ভিডিও এতটাই। যদি তোমাদের ভালো লাগে, জানি না কেমন লাগলো, তোমরা কমেন্টসে জানাও। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ব্যাম্বু ভাইকে নায়ক বানাতে তোমাদেরই কিন্তু সাহায্য লাগবে। তোমরা যদি হেল্প করো, তোমার ব্যাম্বু ভাই কিন্তু নায়ক হবেই একদিন, হবেই হবে। তাহলে ঠিক আছে, আজকে এতটাই। কালকে দেখা হচ্ছে আর একটা বারের টপিক নিয়ে। টাটা।